ওয়েলকাম ফ্রেন্ডস টু দ্য মাল্টিটেক বিডি চ্যানেল। মাল্টিটেক বিডির নতুন আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকের এপিসোডেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি টেক রিলেটেড ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় সব ধরনের সাউন্ড ইফেক্ট তৈরি করে নিতে পারবেন, অথবা বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্টকে আপনি মিক্স করে বা বিভিন্ন সাউন্ড ইফেক্টের ভলিউম আপ ডাউন করে একটি মিক্সিং করেও আপনার ভিডিওর জন্য প্রয়োজনীয় সাউন্ড আপনি কালেক্ট করতে পারবেন। উদাহরণস্বরূপ বলা যায়, আপনার প্রয়োজন বৃষ্টির সাউন্ড, অথবা গাছের পাতা শনশন করার শব্দ, অথবা আপনার বজ্রপাতের শব্দ দরকার, কিংবা আপনার পাখির কলতান এই ধরনের কোনো শব্দ দরকার, বা নদী সাগরের ঢেউয়ের শব্দ দরকার। এই ধরনের সব ধরনের সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনি খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস। তো ওয়েবসাইটটিতে প্রবেশের জন্য আমাদের একটি ওয়েব ব্রাউজার প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে গুগল ক্রোম ওপেন করে এর সার্চ বক্সে গিয়ে টাইপ করব নয়েজলি, NOISLI, নয়েজলি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে প্রথমে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাবেন, এই ওয়েবসাইটটিতে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এরপর একটু নিচ দিকে স্ক্রল করে গেলেই দেখতে পাবেন এখানে কিছু অপশন দেওয়া আছে। এখানে স্লিপ, প্রোডাক্টিভিটি, র্যান্ডম, রিল্যাক্স, অনেকগুলো ক্যাটাগরি আছে, নয়েজ। তো আমরা এখান থেকে র্যান্ডম যেহেতু সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে নিচে চলে যাচ্ছি। তো নিচে চলে গেলে দেখুন এখানে কিছু আইকন দেয়া আছে। তো সেই আইকনগুলো থেকে আমরা প্রথমে এটি দেখতে পাচ্ছেন একটি মেঘের বা বৃষ্টির শব্দ। তো আমরা এখানে একটি ক্লিক করলে দেখুন আমরা এখান থেকে ভলিউমও কন্ট্রোল করতে পারি। তো আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমন একটি সাউন্ড ইফেক্ট কিন্তু অলরেডি প্লে হচ্ছে। তো এই সাউন্ডটিকে আপনারা নিতে পারেন, এবং এর সাথে যদি আপনারা চান যে বজ্রপাতের যে গুরুগুরু শব্দ সেটিও এর সাথে প্লে হবে, তাহলে তো আপনারা যে বজ্রপাতের একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখান থেকে দেখুন সাউন্ড বাড়িয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন বৃষ্টির সাথে মাঝে মাঝে বজ্রপাতের শব্দ। আপনি চাইলে এখান থেকে বৃষ্টির সাউন্ড কিছুটা কমিয়ে দিতে পারেন, বা একদম নেই করে দিতে পারেন, অথবা আপনি বৃষ্টির সাউন্ড ঠিক রেখে এখান থেকে বজ্রপাতের শব্দটাকে কমিয়ে দিতে পারেন। দেখুন বজ্রপাতের শব্দটা অল্প অল্প পাওয়া যাবে এখন। আচ্ছা, আমরা বৃষ্টি এবং বজ্রপাত বাদ দিচ্ছি। এই আইকনটা কি? এটা হচ্ছে বাতাসের আইকন। তো বাতাসের যে একটা শব্দ থাকে, শন শন করে বা শো শো করে বাতাসের শব্দটা শুনতে পেয়েছেন। তো আমরা এখান থেকে বাতাসের শব্দটাকে 0 করে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটি বন বা জঙ্গলে পাখির ডাকের যে শব্দ, আমরা সাউন্ড বাড়িয়ে দিচ্ছি। তো এই পাখির ডাকের শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। তো এই ধরনের অনেক সাউন্ড ইফেক্ট এখানে আছে, এই হিউজ অ্যামাউন্ট অফ সাউন্ড। তো আপনার এখান থেকে যে ধরনের সাউন্ড ফাইল দরকার আপনি সেটিকে ইচ্ছা মতো মিক্স করে নিতে পারবেন। ফর এক্সাম্পল, এগুলো প্রত্যেকটাকে আপনি অ্যাক্টিভ করে এখান থেকে সাউন্ড বাড়িয়ে কমে একটি ইফেক্ট তৈরি করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করছি আপনাদের ভিডিওর জন্য সাউন্ড ইফেক্টের জন্য আপনাদের আর তেমন একটা টেনশন করতে হবে না। আমি ইতিপূর্বে আরও একটি ভিডিও সাউন্ড ইফেক্টের উপর একটি ভিডিও দিয়েছিলাম। তো ভিডিওটি আপনারা অনেকটাই পছন্দ করাতে আমি আজকে সেকেন্ড ওয়েতে আরও একটি সাউন্ড ইফেক্টের জন্য একটি ওয়েবসাইটের ঠিকানা আপনাদের আজকে দিয়ে দিলাম। তো যারা ভিডিও নিয়ে কাজ করেন বা ইউটিউবে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট যাদের দেওয়ার প্রয়োজন হয়, তারা আশা করছি এখান থেকে সাউন্ড ইফেক্টগুলো খুব সহজেই কালেক্ট করে নিয়ে সেগুলো আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন। কারণ সাউন্ড ইফেক্ট প্রয়োজন হয় আমরা সাধারণত ইউটিউব থেকে নিয়ে থাকি, কিন্তু সেগুলো হয়ে আপনার অনেক সময় দেখা যায় কপিরাইট স্ট্রাইক চলে আসছে সেগুলোর জন্য। তো কপিরাইট ফ্রি মিউজিক বা সাউন্ড ইফেক্ট আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর ইউটিউব থেকে আপনার প্রয়োজনীয় সাউন্ড ফাইল কালেক্ট করতে গেলে আপনাকে সেই অডিও ফাইল নিয়ে সেখান থেকে কেটে কেটে আলাদা করতে হবে, কিন্তু এখানে আপনি সরাসরিভাবে নিজে সাউন্ড তৈরি করে নিতে পারছেন। সুতরাং অবশ্যই বুঝতে পারছেন যে ইউটিউব থেকে নেওয়াচ্ছে এখানে থেকে নেওয়া অনেকটাই বেটার। এবং প্রিভিয়াস যে ভিডিওতে আমি সাউন্ড ইফেক্টের উপরে যে ভিডিওটি বানিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। সেখানে আরও অনেক বেশি পরিমাণের সাউন্ড ইফেক্ট আপনারা পাবেন। যে কোনো সাউন্ড ইফেক্টের নাম লিখে সার্চ দিলে সেখানে সেই সাউন্ড ইফেক্টটি চলে আসে। সো ফ্রেন্ডস, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও আমরা দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও পর্যন্তই।
দেখা হবে পরের ভিডিওতে। আরেকটি কথা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং যে কোনো মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।